আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, বন্যার পর আপনাদের যে ব্যবস্থাগুলো নিতে হবে এই ব্যবস্থাগুলো নিলে আপনার ধান ফসল রোগ পোকামাকড় থেকে অনেকটাই মুক্ত থাকবে এবং আপনি ভালো ফলন পাবেন। সেগুলো হলো: এক, বন্যার পানি সরে যাওয়ার পর নিবিড় পরিচর্যার অংশ হিসেবে ধানের পাতায় লেগে থাকা কাদা ধুয়ে দিন এবং সার প্রয়োগ করুন। বন্যার পানি চলে যাওয়ার 7 দিন পরে বিঘা প্রতি 7 থেকে 8 কেজি ইউরিয়া, 5 থেকে 6 কেজি পটাশ সার উপরি প্রয়োগ করুন। 2, বন্যা পরবর্তী ধানের জমিতে পাতা মোড়ানো পোকা ও গলমাছি বা নলিমাছির আক্রমণ হতে পারে। নিয়মিত মাঠ পর্যবেক্ষণ করে ব্যাপক আক্রমণ হওয়ার পূর্বেই দমন ব্যবস্থা নেওয়া প্রয়োজন। ধান গাছে পাতা মোড়ানো পোকা দ্বারা আক্রান্ত হলে কার্টাপ ম্যালাথিয়ন ফেনিট্রিকথিয়ন কীটনাশক ব্যবহার করলে সফল পাওয়া যাবে। জমিতে গলমাছি দেখা দিলে ডায়াজিনন, ক্লোরোফাইরিফস, কার্টাপ কীটনাশক প্রয়োগ করা যেতে পারে। বন্যা পরবর্তী ধানে ব্লাস্ট ও বাদামি দাগ রোগ হতে পারে। সুষম মাত্রা সার ব্যবহার সহ ব্লাস্ট রোগে নেটিভুড ট্রুপার থুর ও ফুল আসার পর বিকেলবেলা অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে হবে। বাদামি দাগ রোগের জন্য বিঘা প্রতি অতিরিক্ত 5 থেকে 7 কেজি ইউরিয়া সার প্রয়োগ করুন। এছাড়া লক্ষ্মীর গু রোগ প্রতিকারের জন্য থুর অবস্থায় এবং ফুল আসার পর বিকেলবেলা কপার এবং প্রপিকোনাজল ছত্রাকনাশক মিশ্রিত করে প্রয়োগ করুন।